Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel again. So এই বৃষ্টিতে আমরা আজকে ব্লগিং করতে গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম এবং আমরা যাচ্ছি আজকে ভিন্টেজ অ্যালিতে। সো বেসিক্যালি ভিন্টেজ অ্যালিতে অনেকদিন ধরে আমার ভিডিও বানানোর প্ল্যান ছিল, অনেক ব্যস্ততার কারণে করা হয় না। ভিন্টেজ অ্যালিটা হচ্ছে মিরপুরে, আর যেটা হচ্ছে আমার বাসা থেকে বেশ দূরে। তবুও রাস্তার এই হাঁটু সমান পানি হওয়ার সত্ত্বেও খাওয়ার ক্যারা সহ্য না করতে পারে আমি আর সাকিদ আজকে বের হয়ে পড়েছি। সো আমরা চলে এসেছি ভিন্টেজ অ্যালিতে। অ্যান্ড ভিন্টেজ অ্যালিটা বাহিরের দিক থেকে মোটামুটি ডেকোরেশনটা খুব সুন্দর। চলো ইন্টেরিয়ারটা একটু দেখে আসি। ইন্টেরিয়রটা দেখে আমি একদমই শকড, বলতে গেলে হচ্ছে আমার আকাশে মাথা ভেঙে পড়েছে, কারণ এটার স্পেসটা হচ্ছে খুবই ছোট। মেইনলি হচ্ছে ব্লু এবং হোয়াইটের কম্বিনেশনে করা ইন্টেরিয়রটা একদমই টাইনি একটা ইন্টেরিয়র। তোমরা এখানে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা পাবে। এখানে ছবিগুলো খুব সুন্দর আসে। আমরা কিছু ছবি ক্লিক করেছি যেগুলো অনেক বেশি সুন্দর ছিল। তাহলে চলো একটু মেনিউটা তাদের আমরা দেখে আসি। মেনিউ কার্ডটা হচ্ছে মেইনলি তাদের একদম একটা ব্লু বুকের মতো মেনু। খাবার দেখে আমার খুব পছন্দ হয়েছে। মেইনলি তাদের প্রাইস মোটামুটি খুবই কম, প্লেসের মতোই আর কি। প্লেসটা যেমন টিনি, খাবারের প্রাইস তো তেমন বেশি না। তো এখানে পিৎজা আছে, আমি আজকে ভিন্টেজ অ্যালি স্পেশাল একটা পিৎজা নিতে যাচ্ছি। সেই সাথে এখানে তোমরা আরও কিছু পাবে, পিৎজা স্যান্ডউইচ আছে, পিৎজার রোল। ওদের পিৎজার আইটেমের অনেকগুলো ভ্যারিয়েশন আছে। তোমরা এখানে পিৎজার খুব ভ্যারিয়েশন পাবে। আমি একটা বার্গারও তাদের আজকে পিক করবো, সেটা হচ্ছে বিবিকিউ চিকেন বার্গার উইথ চিজ অ্যান্ড ভিন্টেজ অ্যালি স্পেশাল বার্গারও তোমরা এখানে পাবে। চাইলে অ্যাডিশনালও কিছু করতে পারো। এখানে প্যান পাস্তা আছে, ওভেন বেক পাস্তা আছে। আমি একটা ব্রাউনি আজকে পিক করবো, এটা হচ্ছে আইসক্রিম সানডে ব্রাউনি, যেটা হচ্ছে 220 টাকা। সো আমাদের খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ যে আমাদের খাবার এখানে সব রেডি। তো মেইনলি আমি হচ্ছে তোমাদেরকে আস্তে আস্তে প্রাইসেসগুলো একটু বলে দিতে চাচ্ছি। তো আমার হাতে যে স্যান্ডউইচটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তোমার টাকা পড়েছে আমার অলমোস্ট 120 টাকার মতো। এই ব্রাউনিটা হচ্ছে নিয়েছে 220 টাকা। সো পিৎজার প্রাইসটা আসলে বলা হয়নি। পিৎজাটা হচ্ছে মাত্র 8 ইঞ্চেস নিয়েছে, সেটা হচ্ছে 350 টাকা পড়েছে। তো সাকিদাকে প্রথম বাইট দিয়ে শুরু করেছে, ও না, ও আমাকে পরে দিয়েছে। তো যাই হোক, পিৎজার টেক্সচার আমার কাছে খুব ভালো লেগেছে। পিৎজাটা প্রচুর চিজ ছিল। হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়া শুরু করে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, আমি সহ্য করতে পারি না খাবার সাথে নিয়ে বসে থেকে। তো ঠিক আছে, তো মোটামুটি পিৎজা ভালোই লেগেছে আমার কাছে। পিৎজার সসটাও যেটা ছিল মেয়োনিজ, এটা টেস্টটাও খুব ভালো ছিল। অ্যান্ড মোটামুটি পিৎজাটা ভালোই ছিল। নেক্সট ট্রাইং দ্য বার্গার। তো বার্গারটা যদি দেখতে যাই তাহলে চিজ নেই বলতে গেলেই চলে, কেন এটা চিজ বার্গার হলো আই ডোন্ট নো। বার্গারের যে প্যাটি ছিল সেটাও মোটামুটি আমার কাছে তেমন ভালো লাগেনি। সসও মোটামুটি ছিল, আই থিঙ্ক এটা বারবিকিউ সস ইউজ করা হয়েছে। হ্যাঁ, বার্গার পেয়ে আমি একদম খুশি হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, একদম প্রথম বাইট আমার। যাই হোক, বার্গার তোমাদেরকে দেখাচ্ছি খুলে। তো এটাও মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, বাট খুব বেশি একটা না। পিৎজাটা যতটুকু ভালো লেগেছিল এটা তেমন একটা না। এটা একটা সসের সাথে সার্ভ করা হয়েছে। তো নেক্সট আমি এই ক্লাব স্যান্ডউইচটা ট্রাই করছিলাম। এটা টোটাল 4টা স্লাইস আছে। 4টা স্লাইসের প্রাইস পড়েছিল, তোমাদেরকে বলেছি নিশ্চয়ই, 160 টাকার মতো পড়েছে। অ্যান্ড প্রত্যেকটা হচ্ছে 4টা ডিফারেন্ট ডিফারেন্ট লেয়ার আছে। তো এটার সাথে একটা সস সার্ভ করা হয়েছে। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকিব শুরু হয়ে গেছে, এখন ও একটু ব্লগিং করতে চাচ্ছে আর কি। তো হ্যাঁ হ্যাঁ, সে আমাদেরকে লেয়ার গুনে দেখাচ্ছে যে হ্যাঁ 4টা লেয়ার আছে। হ্যাঁ ঠিক আছে, এখন সে একটা মুখে দিবে, খুব জোরে একটা বাইট দিবে। হ্যাঁ, ওর সব বাইট এরকমই হয়, এরকম জোরে জোরে। যাই হোক, তো বেসিক্যালি হ্যাঁ, ওর কাছে কোনো কিছুই ভালো লাগে না বলতে গেলে। ওর হ্যাঁ হ্যাঁ, একদম মজা না, বাট আমার কাছে মোটামুটি লেগেছে। তো সবচেয়ে সুন্দর জিনিস সেটা হচ্ছে এই ব্রাউনিটা। এটা একটা আইসক্রিমের সাথে সার্ভ করা হয়েছে। যেহেতু আমরা ভিডিও করছিলাম, খুব লেট হয়ে গেছে, তো আইসক্রিমটা একদম গলে গেছে। হ্যাঁ, এই চকলেটটা খুব মজা ছিল, একদম মেল্টিং চকলেট, আর আইসক্রিমের সাথে এটা সার্ভ করা হয়েছে। তো এইটার টেক্সচার দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটার সফটনেসটা কত ভালো। এটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। 220 টাকা হলেও অন্যান্য ব্রাউনির মতো এটা খুব বেশি একটা হার্ড না, অ্যান্ড এটা খুব টেস্টি ছিল। হুম। তো হ্যাঁ, আমার আবার ঢং করে খাওয়া শুরু। এই শর্টটা সাকিব নিয়েছে অবশ্যই। তো যাই হোক,
হ্যাঁ, হ্যাঁ, এটা খুবই মজা ছিল। আমার কাছে ভালোই লেগেছে এই ব্রাউনিটা। এখন আমারটা নকল করে, করে সাকিব একটা শর্ট দিতে চাচ্ছিল। তো ওকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। হ্যাঁ, সে এখন ঐরকম ভাবেই একটু ঢং করে মুখ বানাবে যে তার কাছে ভালো লাগেনি। যাই হোক, ভিন্টেজ গ্যালারির এই প্রত্যেকটা খাবারের আইটেম আমাদের কাছে মোটামুটি খুব ভালোই লেগেছে। তাদের ছোটর মধ্যে খুবই কিউট একটা প্লেস ছিল। মোটামুটি আমার কাছে খুব ভালো লেগেছে। তো এই ছিল আজকে আমাদের এই ভিন্টেজ গ্যালারির রিভিউ ভিডিও। সো তোমরা যদি নেক্সট আরো কোনো ফুড ব্লগিং রিভিউ দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে। আজকে এই পর্যন্ত, এন্ড প্লিজ ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব টু মাই ইউটিউব চ্যানেল। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।